এখন মনে হচ্ছে আবার শিখতে হবে এটা। প্লাস্টিকের একটা ক্যামেরা লয়ে আমরা ব্যারান্ডার ফুট উপরে আবার রিটার্নে এটা দিয়ে ভরে। ও মাই গড, গাড়িতে তেল ভরা অনেকদিন দেখছেন, আবার এয়ারক্রাফটে কিভাবে তেল ভরে এটা দেখেন। ভয় পেয়ে গেছে আমি। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। এই ভিডিওতে আমি অনেক বেশি চিল্লাবো, কারণ আমি এই ভিডিওতে আমি বয়কে জয় করার জন্য যাচ্ছি। আমার হাইফোবিয়া আছে, যার কারণে আমি উপর থেকে নিচে দেখতে পারি না। 20 তলা 30 তলার থেকে নিচে দেখলে আমার অনেক বেশি ভয় লাগে, যার কারণে আমার হট এয়ার বেলুন কখনো চড়া হয় নাই, হেলিকপ্টারে কখনো চড়া হয় নাই। বাট আজকে আমার এই ভয়টা আমি জয় করতে যাইতেছি এরকম একটা এয়ারক্রাফটের সাথে। আমার অনেক দিনের একটা ড্রিম ছিল যে আমি এরকম একটা এয়ারক্রাফটে পাইলটের পাশে বসে ককপিটে আমি পুরো ভিউ দেখবো, আকাশ দেখবো, মারাত্মক একটা স্বপ্ন ছিল। বাট এই স্বপ্ন থেকে আমি একটু দূরে। তো আজকে আমরা এরকম একটা চপারে করে মাল্টা, গোজো এবং কমিনোর 3টা আইল্যান্ডের আমরা অসাধারণ ভিউ দেখার চেষ্টা করব, প্লাস আপনাদেরকে দেখাবো। Either. So all of them are same? No. These are the 3 different types that we offer. Okay. Actually 4. Even there's the Cessna over there. All right. That's the low winger P2002, P92, All right. high winger 2-seater, and the twin, which is the multi-engine we call it. So those all aircraft have a single engine, right? Only No, this is 2 engines. and rest one engine. 1 engine. তো এই ভিডিওতে আজকে আমার সাথে আছে আমাদের পাইলট মিস্টার গাজী ঋতু। টেল মি অ্যাবাউট ফ্লাইট এন্ড হাউ মাচ আই নিড টু পে। কেউ যদি হায়ার করতে চায় সেক্ষেত্রে ইনস্ট্রাক্টর সহ কত 250 ইউরো পড়বে। বাট এই এয়ারক্রাফটটা সম্পর্কে একটু এটা টেকনাম ইকো 2-সিটার হাই উইঙ্গার এয়ারক্রাফট। আমরা আজকে মাল্টার ভিউ দেখবো, মাল্টা থেকে গোজো, কমিনো, and we are gonna fly high today. Dude, we are gonna fly high today, I'm telling you. He's shouting. Yeah, I need to because I'm afraid. So I have to shout. গাড়িতে তেল ভরা অনেকদিন দেখছেন, আবার এয়ারক্রাফটে কিভাবে তেল ভরা এটা দেখেন। মানে প্রত্যেকটা ফ্লাইটের আগে আমরা চেক করি, একটা প্রি ফ্লাইট ইন্সপেকশন করি যে সব কিছু ঠিক আছে কিনা, ফিউয়েল, অয়েল, এভরিথিং, কোনো লিকেজ আছে কিনা, একটা ভিজুয়াল ইন্সপেকশন। অনেক পাতলা ভাই, পুরো ফ্লাইটটাই তো পাতলা। এই পাশেও কি সেম না? ওই পাশের মতো সেম বাট এটা এটা কি হচ্ছে? এটা বেসিক্যালি অয়েল লেভেল নিচে নেমে গেছে, ওইটাকে Oh, that's the noise you wanted to hear. তো মাল্টাতে হচ্ছে টোটাল 5 লক্ষ মানুষের বসবাস, এবং এখানে হচ্ছে টোটাল 3টা আইল্যান্ড, মাল্টা, গোজো এবং কমিনো। মাল্টা হচ্ছে সবচেয়ে বড়, কমিনো হচ্ছে সবচেয়ে ছোট, যেখানে হচ্ছে 2 জন মানুষ বসবাস করে, গোজো হচ্ছে মিডলে, ওইখানে প্রায় 50,000 মানুষ বসবাস করে। তো আজকে আমরা এয়ারক্রাফটে চড়ে মাল্টা, গোজো, কমিনোর একটা অসাধারণ আমরা ভিউ দেখার চেষ্টা করবো এবং আপনাদেরও দেখাবো। সো লেটস গেট স্টার্টেড। আমার চারপাশে সবগুলো এখন উড়াউড়ি করতেছে, আমার নিজেরও ভয় লাগছে। আমি ইন দ্য মিডল অফ দ্য এয়ারক্রাফট টু বি অনেস্ট। এখানে লাইনগুলো I don't know. I'm pretty excited. I have to do this. চপারে উঠতে একটা সিস্টেম আছে, দেখি কি। চপারে কি তুমি যে তোমার পা আছে না, হ্যাঁ, ওটাকে দিবা, দিয়ে জাস্ট এখানে বসে যাবে। I can do that. Oh, holy shit. না না এভাবে দাও। না, হয়ে গেছে, উঠে গেছে তো। Seriously?
ক্রেজি এটা তো জাস্ট দুইজনের জায়গা আছে সামনে হচ্ছে এগুলা টু সিটার এখানে বেসিক জিনিসগুলো একটু বলা যাবে যদি প্রাইভেসি নষ্ট না হয় এটা হচ্ছে তোমার অল্টিটিউড ইন্ডিকেটর, ঠিক আছে? এই আর এটা ডাইরেকশন। ব্রেক কোনটা তো নিচে ব্রেক আছে ব্রেক হচ্ছে আমাদের পায়ে। as you can see we have to stuff inside এখানে উপরে তুমি প্রেস করলে হচ্ছে ব্রেক, আর নিচে আমরা ইউজ করি এটা হচ্ছে রাডার কন্ট্রোল। সো বেসিক্যালি অন দ্য গ্রাউন্ডে তোমাকে ডান বামে ঘোরাবে টার্নে, আর ইভেন ইন ফ্লাইট টার্ন কোঅর্ডিনেশনের জন্য এটা দরকার। চাবি ভয় পেয়ে গেছে আমি পাইগুলো এরকম তো রাখা যাবে না না পরে ওটার ভিতরে ফ্যান চালু হয়ে গেছে runway. Oh my god. মাল্টা ভূমধ্যসাগরের এক অনন্য দ্বীপ দেশ যা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ইতিহাসের জন্য বিখ্যাত। মাল্টা আসলে 3টা দ্বীপ নিয়ে গঠিত, মাল্টা, গোজো এবং কমিনো। ইউরোপের এই ছোট্ট দেশের সবচেয়ে বড় আইল্যান্ডটা হচ্ছে মাল্টা, যার রাজধানী হচ্ছে ভ্যালেট্টা, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে স্বীকৃত। ভ্যালেট্টা শহরটি 1566 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর চারপাশে ঐতিহাসিক দুর্গ ও বিল্ডিং রয়েছে, যা পর্যটকদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু। এরপর হচ্ছে গোজো। গোজো দ্বীপটি মাল্টার তুলনায় বেশ সবুজ এবং শান্তিপূর্ণ। এই দ্বীপটি তার ঐতিহ্যবাহী গ্রাম এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। সবচেয়ে ছোট আইল্যান্ডটার নাম হচ্ছে কমিনো, যেখানে মাত্র 2 জন মানুষের বসবাস। সবচেয়ে ছোট হলেও এটা কিন্তু পর্যটকদের জন্য একটা বিশাল আকর্ষণ। কমিনোর এই নীল পানি দেখতে হাজারো পর্যটক এখানে প্রতিদিন ভিড় করে। সময় আমি তখন কি হয়েছে but now it's all stable. Yeah. আমার মনে হচ্ছে আমার শিখতে হবে এটা এটা বসে প্লাস্টিকের একটা ক্যান্সার হয়ে আমরা 4,000 ফুট উপরে আমরা এটা নিয়ে মনে ও মাই গড আমার ব্যাগটা আমি বুঝি পারে না গাড়ি চালিয়ে গেছি ফুল চালতে Look at this. The landing part. Yes. Yeah. We are coming home. But I'm confident now. Yo, man. Amazing. We landed! We landed! I landed safely! How was it? Oh, bro. Incredible. I didn't feel it. Better than Ryanair, I'm telling you, bro. Bangladesh. You wish to see me, Of course. Not only Ryanair, man. বাংলাদেশের যে ইউএস বাংলা আছে ওদের ল্যান্ডিং গুলো দেখলে আমার কলেজে কাঁপে। এটা আরো ছোট, আমার মনে হয় না আমি ল্যান্ডিং মানে এটা বলার জন্য না
অ্যামেজিং। মানে নামার সময় যে অবাক হয় এটা বাহ। ব্রো লাইফ টাইম এক্সপিরিয়েন্স ট্রাস্ট মি। আমি যখন উপরে ছিলাম 45 মিনিট আমরা ফ্লাই করছিলাম, বাট আমার মনে হয়েছে জাস্ট 5 মিনিট। আমি বলতেছিলাম যে 5 মিনিট এটা কেমন নাকি, বাট ওইখানে সাউন্ড অনেক বেশি ছিল যার কারণে অনেক কিছু শোনা যায় নাই, বাট আই এনজয়েড আ লট। এটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স, এটা একটা ফেয়ার আনলক করছি। ও মাই গড। এবং ল্যান্ডিংটা ছিল অসম। আমি অনেক ভয় লাগছে টু বি অনেস্ট। আমার মনে হয়েছে আমি ল্যান্ডিং করার সময় আরও অনেক ভয় লাগবে, কারণ যখন উঠতেছিলাম তখন অনেক আমার ভয় পাইছি। আমি দোয়া করতেছিলাম ট্রাস্ট মি, কারণ এটা অনেক হালকা, অনেক হালকা। দরজাটা একদম আমার কারের দরজার মানে একটা ওজন মানে আমার পুরো এয়ারক্রাফটের ওজন। বাট ইয়েস, I made it. Thank you so much for watching. I'll see you soon again from another city of Europe, from another place of Europe. Till then, take care.